जन मानुष पर होया जाए तुई बड़ो बेईमान रे दादा तुई बड़ो बेईमान तुई बड़ो बेईमान रे लुका तुई बड़ो प्रणाम करते चाहिए जेने ना जंटू भाई ओरे लुका तुम्हें कल्ला करो ना जंटू एक कथा मन रखिस जंटू शुन लुकाय তোর চোখে জল দেখতে পাচ্ছি কিনা গো বাবা না আমি তো আনন্দে জল এসে পড়েছে জন্টু বাবা লুকাই কি আর বৌদিকে না খুব মানিয়েছে তাই না জানতে চাই এই বাসরগড়ে কি হয়েছে আমি সবকিছুই শুনেছি আমি জানতে চাই জন্তু কে তোকে চারজ পলে গালি দিয়েছে এত বড় ভোগের পটাকার আমি জানতে চাই তোকে কে চারজ পলে গালি দিয়েছে হ্যাঁ বাবা তোমার সন্তানকে কেউ চারজ পলে গালি দিতে পারে তাহলে তোর চোখে জল কেন পারে না না আমি এমনিতে এমনিতে তো হাসতেছি আমার চোখের হাসি আর কান্না মাঝে মধ্যেই তো এমন করে থাকি তাই না বুঝতে পেরেছি আরে তুল লক্ষ্মীর দর বাবা তোকে চেমনি করে আদর স্নেহ মমতা দিয়ে আমি আমার বুকে আগলিয়ে রেখেছি আমার ছয়টি পুত্র হারিয়ে আমি যখন এই তো এই জন্তুকে পেয়েছিলাম আমি আমার বুকের মাঝে তার সেইটাও বড় জায়গা করে রেখেছি আমার একমাত্র জন্তুকে তুই তুই চারজ বলে গালি দিয়েছিস না বাবা বাবা পেরিয়ে যা আমাকে গালি দেয়নি তো পেরিয়ে যা বাবা ও পদার্থ জানি কথা কারি আমার সম্মুখ থেকে পেরিয়ে যা বাবা শুনতো তুমি কাকে বেরিয়ে যেতে বলে
আছো বাবা ও যদি চলে যায় তাহলে যে আমার বুক থেকে প্রাণ পাখিটা চলে যাবে তুই তুই যে তুই যে সব সব আমার তোকে যদি কেউ একটি কথা বলে তোর গায়ে একটা কাটা লাগাত লাগলে আমার কলিজা থেকে ফুটা ফুটা রক্ত জোরে আমি সইতে পারছি না রে তোকে জারজ বলে গালি দিয়ে না তুমি ভুল শুনেছ আমাকে বলেছে কি জানো আমাকে বলেছে জন্তু তুই খুব ভালো রে তোর মতো মানুষই হয় না এই তো আমি হাসতেছি আমি তো কোনো কষ্ট পাইনি দেখো চলো আমরা চলে যাই এখানে বাসর ঘর ওদের ব্যাপারটা ওরাই সামলিয়ে নেবে চলো বাবা জন্তু হ্যাঁ বাবা সারা জীবন তুই আমাকে বাবা বলে ডেকেছিস তোর এমন কোনো কথা আমি রাখিনি বলে আমার জানা নেই এই বাসর ঘরে তোর সাথে যে দুর্ব্যবহার করেছে সেই পশুটাকে আমার কি করতে মনে চাচ্ছে আমি তোকে বোঝাতে পারছি না বাপি দুলু লক্ষিন্দর যদি তোকে কোনো কথা বলে থাকে তুই তো বড় দাদা ওকে ছোট হিসেবে মার্জনা করে দে ওকে আর শিববাদ করে আয় পাপি আমি তো বেঁচে আছি আমার কাছ থেকে এই পৃথিবীর কেউ নেই তোকে আলাদা করে বাংলার